হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে আনবক্সিং করে দেখাবো প্যানাসোনিক একটা মিক্সার, যেটা প্যানাসোনিক MX AC400, যেটা 550 ওয়ার্ডে চলে। এবং আপনারা এটার ব্লু এডিশন এখানে দেখাচ্ছি, এবং এটা পাবেন হচ্ছে বেস ইলেকট্রনিক্সে আছে এবং বিভিন্ন ইলেকট্রনিক্সে পাবেন। প্রাইস ৯,১০০ টাকা। সো চলুন আনবক্সিং করে দেখি ভিতরে কি কি আছে। বক্স খোলার পরেই ফার্স্টে পড়বে আপনাকে কিছু গাইডলাইন দিবে, যার মাধ্যমে আপনার বিভিন্ন রেসিপি আছে সেগুলো দেখে আপনি কিভাবে মিক্স করতে পারেন। ব্লেন্ডিং মেশিন তো আপনি অনেকগুলো জার পাবেন এখানে। যে মিক্সিং গাইডটা দেখুন প্যানাসোনিক, এখানে আপনারা ইউজিং গাইড দেখতে পারবেন। এখানে দেখুন প্রত্যেকটাই আপনার এখানে স্পষ্টভাবে লেখা আছে। আপনারা চাইলে এটা পড়ে দেন আপনি আপনার যেটা ইচ্ছে সেটা আপনি মেক করতে পারবেন এটার মাধ্যমে। এখানে আরো কিছু পেপারস আছে, এখানে ওই ইউজার ম্যানুয়াল দেখুন। দ্যাটস ইট। এখানে তিনটা আপনার প্রত্যেকটা মিক্সারের যে উপরে আম, যে পার্টটা সেটা আছে, এখানে জুসের জন্য আলাদা পোর্শন আছে। সাইডে রাখি, দেখি ভিতরে কি আছে। ভিতরে দেখুন এখানেও জার আছে, প্রায় তিনটা জার আছে, এবং প্রত্যেকটা ঢাকনা জুসারও আছে। তিনটা না, চারটা, নিচে আরেকটা আছে। ওকে, আগে আমি একটা ওয়ান বাই ওয়ান দেখাই। এখানে একটা ছুরি দিয়েছে, বাট ওটা এরকম ধারালো না, এটা জাস্ট আপনি নাড়ার জন্য এটা ইউজ করতে পারেন। দেন প্রত্যেকটা মিক্সচারের যে প্লেসগুলো সেগুলোর জন্য ভালো প্লাস্টিকই, কিন্তু দেখুন ভালো প্লাস্টিকের আপনার এটার জারের মুখগুলা এখানে দেওয়া। প্রত্যেকটা প্লাস্টিকে এবং রাবারি ফিনিশ। হাই কোয়ালিটি প্লাস্টিক দিয়ে তৈরি করা। সো দেখুন এখানে জুসারের জন্য আলাদা এক্সট্রা ইয়াগুলো আছে, চাইলে আপনি এখান থেকে এটা ইউজ করতে পারবেন। দেখুন জুস সেম জিনিস, একই রকম। এক একটার এক এক সাইজ অনুসারে আপনার এখানে যে যে কয়েকটা জার আছে প্রত্যেকটা সাইজ অনুসারে। এটা হচ্ছে আপনারা যারা জুস বানান তাদের জন্য এটা আলাদা রিং, কাটার রিং। যাই হোক, এখানে আমি বের করি একটা একটা করে জারগুলা। এটা একটা ছোট জার, এটা দিয়ে আপনি মশলা টসলার কাজ করতে পারবেন। আমি আসলে এটা ইউজ না করে বলতে পারবো না যে অ্যাকচুয়ালি কি। দেখুন আমি জাস্ট রিভিউটা করতেছি। এখানে দেখুন এই যে হাই কোয়ালিটি প্লাস্টিক দেওয়া, পিছনের নিচের সাইডটা কিন্তু রাবার দেওয়া, এবং এখানে দেখুন এই যে লক ওপেন এবং লক করার জন্য এটা কিন্তু আলাদা সুইচ আছে প্রত্যেকটা ইয়েতে জারে। টোটাল চারটা জার, একটা দুটো তিনটা চারটা জার আছে।
দেন সবার লাস্টে এই যে এখন এই যে মিক্সারের যে মেশিনটা, এটা মোটর, এটা চলে আপনার 550 ভোল্টে, 550 ওয়াটে চলে। তো দেখুন এখানে কিন্তু ডিটেলসটা লেখা আছে। এটার বিল্ড কোয়ালিটি আসলে অনেক হাই মনে হচ্ছে, যেটা ধরে আমি বুঝতে পারতেছি। এখানে কিন্তু সার্কিট ব্রেকারও আছে, যে কোনো প্রবলেম হলে সার্কিট ব্রেক করবে। দেখুন এখানে স্পিড, ম্যাক্স স্পিড দেখুন, এখানে কিন্তু পুশ আছে 1 2 3 অফ। বিল্ড কোয়ালিটি আসলে ওভারঅল অনেক ভালো, 18 লেখা প্যানাসোনিক। দেখুন এটা আসলে যারা মোটামুটি লার্জ ফ্যামিলি যারা আছে তারা ইউজ করে দেখা গেছে তাদের জন্য ভালো হতে পারে। ভিতরে আরেকটা বক্স আছে, দেখি এটার মধ্যে কি আছে। এটা তো সেম জিনিস। আচ্ছা, জাস্ট এটা জারগুলা ইয়ে করার জন্য এক্সট্রা একটা ইয়ে দেওয়া আছে। হুম, যাক ভালো, মোটামুটি সবকিছু দেওয়া আছে যা যা আপনার প্রয়োজন হবে। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।